আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো সবাই কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও শার্পের নতুন আপডেট নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা শার্পের নতুন আপডেট প্রাইস সম্পর্কে জানবো। তো ভিডিওতে যাওয়ার আগে এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো আজকে আমরা প্রথমে যেই মডেলটা নিয়ে কথা বলতেছি, এটা হচ্ছে আপনার শার্পের SJEX 315। এটা হচ্ছে 271 লিটার ক্যাপাসিটির একটা ফ্রিজ। তো এইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এনার্জি সেভিং, মানে হচ্ছে ইনভার্টার টেকনোলজি। এইটার মধ্যে এনার্জি সেভিং, তারপর হচ্ছে র্যাপিড কুলিং অপশন পাবেন, তারপর প্রেসিং অপশন পাবেন, তারপর হচ্ছে লো নয়েজ ভাইব্রেশনের অপশন পাবেন। মানে আপনার কম্পিউটারটা চললে ওইরকম কোনো আওয়াজ আপনি পাবেন না, ফিল করবেন না যে আপনার কম্প্রেসরটা চলতেছে। এইগুলোতে কিন্তু আপনার স্টেবিলাইজার লাগবে না। হ্যাঁ, এটা সম্পূর্ণ হচ্ছে নন ফোর্সড একটা ফ্রিজ, জাপান টেকনোলজি। এগুলোর মধ্যে AGCU আছে, মানে হচ্ছে ন্যানো ড্রাইজেশন দেওয়া আছে, যেটার কারণে আপনার হচ্ছে একটা খাবারের গন্ধ আরেকটা খাবারের মধ্যে প্রবেশ করবে না। তো আপনারা এটা হচ্ছে ডিপ চেম্বার, নন ফোস্টের ডিপগুলো একটু ছোট হয়। এটা হচ্ছে আইস বক্স, আর এইটা হচ্ছে আপনার নর্মাল চেম্বার। তো এটার মধ্যে একটা ভেজিটেবল বক্স দেওয়া আছে। তো এই পাশে হচ্ছে আপনার ডিম রাখার জন্য। এই সব অন্যান্য ফ্রিজের মতো অনেকটাই সেম চেম্বার। তারপরে এইগুলোর মধ্যে হচ্ছে ফুড গ্রেডিং আপনার ম্যাটেরিয়াল দিয়ে ইউজ করা হয়েছে, যে কারণে আপনার খাবারটার দুর্গন্ধ ছড়াবে না। তো এটার প্রাইস হচ্ছে আপনার 65,900 টাকা। তো এইগুলো হচ্ছে আপনারা 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন, আর 5 ইয়ার্সের হচ্ছে আপনার ফ্রি সার্ভিস পাবেন। মানে 5 ইয়ার্সের মধ্যে কিছু হইলে আপনার ফ্রি সার্ভিস করে দেওয়া হবে। তো এরপরের মডেলটা হচ্ছে আপনার SJEX 345। তো এইটার ক্যাপাসিটি হচ্ছে আপনার 314 লিটার। এটাও জাপান টেকনোলজি। এইটাও সেম ফ্রিজ, আপনার এনার্জি সেভিং, মানে ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, জাপান ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে। এগুলোর মধ্যে হচ্ছে ইন্টেলিজেন্ট কুলিং সিস্টেম পাবেন আপনারা, যার কারণে মানে খুব দ্রুত এবং যেই প্রোডাক্টটায়, মানে যেই খাদ্যটায় আপনার যেইটুক টেম্পারেচার দরকার অতটুকুই আপনার টেম্পারেচার এটা দিবে। তো এই যে দেখতে পারতেছেন, এটার মধ্যে হচ্ছে আপনার এক্সট্রা ইকো দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনার কোনো প্রকার মানে দুর্গন্ধটা জানি না হয় ওইটার জন্য। তো এইটার প্রাইস হচ্ছে আপনার 72,900 টাকা। তো এরপরে একটা হচ্ছে শার্পের সবচেয়ে ছোট ফ্রিজ। এটা মানে এটার মধ্যে হচ্ছে আপনার 241 লিটার ক্যাপাসিটি। এটাও সেম, কিন্তু অনেক ছোট। এটা একদম ছোট। যারা হচ্ছে ছোট ফ্রিজ খুঁজতেছেন কিন্তু ব্র্যান্ডের নিতে চাচ্ছেন এবং ইনভার্টার টেকনোলজি দরকার, তারা হচ্ছে এই ফ্রিজটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে আপনার SJEX 301E, 241 লিটার। এটার প্রাইস হচ্ছে 53,900 টাকা। তো এরপরের মডেলটা হচ্ছে আপনার SJK 341। এটা একটু ভিন্ন, এটা হচ্ছে 271 লিটারের। এগুলোর মধ্যে কিন্তু আপনি 2 ওয়ে আপনার ফ্রেশ রুম পাবেন, যেটার কারণে আপনি মানে 3 থেকে 4 দিন পর্যন্ত দুধ বা তরল কিছু আর কি আপনি নর্মালে ডিপ হিসেবে ইউজ করতে পারবেন। তো এইখান থেকে হচ্ছে আপনারা এই যে টেম্পারেচারের সিস্টেমটা, এই যে এইখানে লেখা আছে আপনার কুলিং, তারপর হচ্ছে ফ্রিজারের অপশন, টেম্পারেচার কন্ট্রোলিং সবই এখান থেকে করতে পারবেন। তো এইটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 58,900 টাকা। এটাও ইনভার্টার টেকনোলজি। শার্পের সবগুলাই আপনার ইনভার্টার টেকনোলজি আছে। তারপরে হচ্ছে এগুলার মধ্যে আপনার কোনো প্রকার স্টেবিলাইজার লাগবে না, এটা আপনার সৌর বিদ্যুৎ দিয়েও চলবে। তো এর পরের মডেলে চলে যাব। এর পরের মডেল হচ্ছে আপনার SJEX
375, এটা অনেক বড় ফ্রিজ। এটা আপনার হচ্ছে 342 লিটার ক্যাপাসিটি। এটাতেও আপনারা 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা ডিপ দেখতে পারতেছেন, তো আপনারা অনেক বড় একটা ডিপ, নর্মালটাও বিশাল বড়। এই যে এটাতেও আপনার 2 ফ্রেশ রুম দেওয়া আছে, এগুলো টেম্পারেট গ্লাস ব্যবহার করা হয়েছে। ভেজিটেবল বক্স পাচ্ছেন, খুবই বড়। এই যে এটার মধ্যে হচ্ছে আপনার সব ডিটেলস দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। 36টা স্ট্যাপ কন্ট্রোল কম্প্রেসর, মানে 36ভাবে আপনার কম্প্রেসরটা আপনারা কন্ট্রোল করতে পারবেন। তো এটার মধ্যেও 10 ইয়ার্সের কম্প্রেসর ওয়ারেন্টি হোয়াইট ভোল্টেজ দেওয়া আছে। তারপর হচ্ছে এটার প্রাইস হচ্ছে আপনার 76,900 টাকায়। এটাও ইনভার্টার টেকনোলজি। এরপরে আমরা চলে যাব, এটা হচ্ছে আপনার শার্পের ডিপ ফ্রিজ, মানে ভার্টিক্যাল ডিপ ফ্রিজ। এটার প্রাইস হচ্ছে আপনার 74,900 টাকা। এর আগেও আমার অনেক ভিডিওতে আপনারা দেখছেন। তো যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে আপনার বক্স সিস্টেম করা। তো এটার প্রাইস হবে মাত্র 74,900 টাকা। যারা আসলে চেস্ট ফ্রিজটা চায় না, তারা এটা নিতে পারেন। তো এরপরে হচ্ছে আমরা গ্লাস ডোরে চলে যাব। তো এটার আপনার হচ্ছে SJEX 495। এটার আপনার ক্যাপাসিটি হচ্ছে 428 লিটার। 428 লিটার কিন্তু অনেক বড়। আইস বক্সটাই দেখতে পারতেছেন কত বড়। আপনার ডিপ চেম্বারটা অনেক ভিতরের দিকে অনেক বড়, কিন্তু এটাও নন ফাস্ট। এটাতেও আপনার এক্সট্রা কুল ফ্রেশ রুম দেওয়া আছে, দেখতে পারতেছেন। ভিতরে একটা আলাদাভাবেই মানে সেট আপ, এটা হচ্ছে প্রিমিয়াম লুক পাবেন আপনার, একটা অন্যরকমভাবে একটা প্রিমিয়াম লুক আসে। এই ফ্রিজগুলো আপনারা ঘরের সৌন্দর্যও বৃদ্ধি করে। তো এইটা হচ্ছে আপনার 428 লিটার। এটার প্রাইস হচ্ছে 1,03,900 টাকা। তো এরপরে যেই মডেলটা আছে ওইটা হচ্ছে আপনার শার্পের SJEX 455। এটা হচ্ছে 397 লিটার। এটার প্রাইস হচ্ছে আপনার 1,01,000 টাকা। তো এইটার মধ্যেও সেম, এইটা আর এইটা হচ্ছে সেম, দুইটাই হিটাচির মতো অনেকটা। শার্প আর হিটাচি কিন্তু একই জায়গাতে অ্যাসেম্বল হয়, একই জায়গা থেকে। তো আপনারা কিন্তু শার্প বা হিটাচি যে কোনো একটা চুজ করতে পারবেন। হিটাচির থেকে এখন হচ্ছে শার্পটা বেস্ট আপনার, দুইটা কম্পেয়ার করা যায় না। তারপর শার্পগুলো একটু ভালো লাগে বেশি। তো আপনারা অবশ্যই শোরুমে আসার আগে যোগাযোগ করে নেবেন, কারণ প্রাইসটা প্রতিনিয়ত আপ ডাউন করতেছে। শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই চেক করে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, এবং যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।